Kulumbai, Prime 24 headlines chao, ang Roman Boro. Tinini gai gai rada phara jadon. Lokhimpur jilayaw, jila korangiri apat danai jadon. Rungsari Nilkomal Bosumatarini gosakang sawgari aro gosakang bijab bekhewdon. Temaje jillani Simensapuri rijabaw, se rojani ba bangsin bifang laifang bagan khalamdon. Dania phaide abung radabaw. Nizam Agosto Kalarkali, Lokhimpur Zilani, Singhautanai, Boginodi Boro Saito Sobani Pobono, Sanseni Mehergan Melkunai Jadon, Be Melano Lokhimpur Zilani Rada Bizani, Press Club Danajay, Be Press Club Daniel Gabang Mahari Apani Dingi Rabahagala Najay, Ara, Gabang Mehergan Bosonari Bunti Lak Najay, Be Press Club Danajan Lugose, Prime 24 Headlines Rada Bizani, Zilla Apat Danajay, Be Mehergan Melko Salalangdung, Lokhimpur Jillani, Boro Thunlai Apatni Gahani Atari Manganang Mustri Dilip Sorgiyari Aru, Ansalni Sansumipura, Bahagalana, Meherganang Khalam. Lokhimpur Jillani Mauti Sadrumapurni Mungphari Leazabai, Lokhimpur Jillani Incharge Mohori Dongo, Susanto Musahari, President Mohori Dongo, Sri Binaram Brahmo, Vice President Mohori Dongo, Bisnu Ram Bosumatari, Morjoni Sorgiyari, General Secretary Mohori, Suros Bosumatari, Assistant General Secretary Mohori, Jiten Boro, Aru, Miss Putuli Bosumatari, Treasurer Mohori, Monoranjan Narjari, Advisor Mohori, Sri Mohindra Daimari, Dilip Sorgiyari, Kobiram Bosumatari, Otul Goyari, Daimalu Boro, Montri Kumar Brahmo, Jiten Boro, Binod Bosumatari, Aru, Nolen Musahari, Dania Pui, Makhasi Nutai Naidini. Sara Tininibe, Lokhimpur Jilla, Yaujanga Press Club ko dapungnai jabai, be dapungnaiyaw sarabo incharge dongo, be incharge thanai sandai sarabokhौbo mon phongnaisa bungnu thakai khawlaibai. Khulumbai, Prime 24 headlines, reporter sensation. Jonga gobaw somnifrayna najathabbai thanaini gejerjon, jonga neibe Prime 24 headlines jitu boro radar, bekhau dinai dapungnani lana habai Lokhimpur jilla, gasai monfrombo आफादफोरखौ लोब्बा लानानै दिनैनि नैबे समनि गेजेराव जोङो दाफुंनानै लानो हाबाय आरो जोङो फैबाय थानाय समफ्राव ओरैबायदि मोनसे सिन्था खालामदों जे लखिमपुर हालामाव जेसेबां बर'फोर दङ जों गासैबो ज' खौसे थालायनानै जों हाबा मावलांगोन आरो जायफोर बेयावहाय रादाब बुथुमगिरि हिसाबै दङ बिथांमोनखौबो आं खावलायनो नागिरो जे जोङो सैथो आरो थार रादाबखौ बुथुमनानै जोङो गासै आफादफोरजों थाफानानै खामानि मावलांगोन आरो लोगोसे दिनै जोङो नैबे आफादखौ दाफुंनानै लानो हानायाव आं जोबोद गोजोननाय मोन्दों मानो होनबा जों गोबाव समनिफ्रायनो नाजाथाबनायनि गेजेरजों बेखौ जाफुंहोनो हाबाय आरो जोङो लखिमपुर जिल्ला जिथु कमिटि मोनसे दाबाय दिनै जोंनि लखिमपुर जिल्लानि सिङाव प्राइम 24 हेडलाइन्स पर्टेल निउसनि सायाव जिथु जोंनि गासैबो आफादफ्रा खौसे जानानै दिनै बे आफादखौ दाफुंबाय बे दाफुंनायाव जोङो जोबोद गोजोननाय मोन्दों आरो जि दाखांलांबायबो दाखांनायनि गेजेरजों जों जेरैबायदिहाय माखासे जोंनि लखिमपुर सिङाव जाथाय जानाय बायदिसिना रोखोमनि बे जाथायफ्रा सैथो बायदियै मोजाङै बेरखांगोन बेखौ आसा थाबाय रादाब बुथुमगिरि बिथांमोननिसिम जेन बिथांमोना मोजाङै दायथ' लानानै मावलाङो आरो जोंनि माखासे लखिमपुर जिल्लानि सिङाव थानाय माखासे रावफोरखौ मिथिरोङैया दिनैनि गेजेरजों बर' रावजों स्पस्ट' मिथिना हासिगोन आरो जोंनि माखासे जिथु जाथायनिफ्राय जोङो रैखा मोनगोन बेबायदि जोङो हाबदान जानो हासिगोन जोंनि बर' रावनि जिथु माबाखौ निउसखौ खोनाना मोननानै बे लखिमपुर जिल्लायाव बे प्रेस क्लाबखौ गायजेननाय जाबाय दाफुंजेननाय जाबाय प्रेस क्लाबखौ साबायखर थाबाय गासैनिसिमबो जोंनो गोनांथि जानाय बाथ्राखौ जोङो बोसोरनि बोसोरथामसिमफ्राय साननानै दङमोन दिनै जोबोद गोजोननाय मोनबाय जे सानजारि नोगोर सिमेन्टसापुरियाव थानाय दा हेड अफिस थानाय प्राइम 24 हेडलाइन्स जाबादि पर्टेल निउस मेडिया बे मेडियाखौ दिनै दाफुंबाय सा जिनै सोद्रोमा लानानै दाफुंबाय जों दायो बोसोनगिरियाव दङ बोसोनगिरिखौबो गोबां लादों जों मोनसे सत बांसा लाबाय दिनै जोङो थार गोग्गो गोसो लानानै खामानिफोरखौ मावनांगोन आरो जोंनि बर' माहारिनि गेजेराव जाबादि
जेंना जेंसि सफैदों बे जेंना जेंसिखौ बोस्रांनो थाखाय बेनि खामानि मावगोन होननानै जों मिजिं थिदों आरो दा जेरै आङो सानो जे जोंनि लखिमपुर जिल्लानि जोंनि हारिमुखौ जे जोंनि बे लकडाउननि गेजेरावबो जोंनि हारिमु सिबिग्राफोरखौ जोंनि दामनाय देनाय मोसानाय खननाय रोजाबनायखौ बे मेडियानिफ्राय जोङो फोसावनो हागोन आरो जोंहा जोंनि बे हालामनि जेरै गेलेनायानो जा बा जोंहा राजखान्थि समाजखान्थि गासैबो बिथिङाव गासैबो जोंनि जेंना जेंसिफोरखौ जों बे मेडियानिफ्राय जोङो फोसावनो हागोन बेनि थाखाय आङो गोजोननाय थाबाय साबायखर नोंथां सारक स्वागतम जनाइसु आजि लखिमपुर जिल्लार एटु प्रेस क्लाब प्राइम 24 निउजत जितु आमार प्रेस क्लाबर আমার কিবা তো গঠন হল প্রেস ক্লাব তো তার বিষয়ে আপনিও হিটু ক্লাবতে এটা কিবা পাইছে পদ পাইছে হিটু পদত হিটু বিষয়ে আপনাক কি আখামান কবর কারণে অনুরোধ জানা হল মই প্রথমতে আমার প্রায় 24 নিউজৰ হেডলাইনত মই ধন্যবাদ দিছো তো এতে আমি বিভিন্ন ধরনের কথা আলোচনা মানে চিন্তা চর্চা করি আমি আমার লখিমপুর জেলার যেহেতু প্রাইম 24 মানে আমি প্রেস ক্লাব মানে নিউজৰ কাৰণে আমি সকলোৱে একগোট হৈ এটা কমিটি গঠন কৰি আৰু প্ৰতিটো মানে ৰিপৰ্টাৰ আমি সংগঠন মানে গোট খাইছোঁ আৰু প্ৰতিটো সমস্যাত আমাৰ যদি এই আমাৰ লখিমপুৰ জিলাত কিবা সমস্যা হয় এই সমস্যাখিনি আমি খুব সোনকালে তৎকালীনভাৱে মানে ৰিপৰ্টবোৰ দিবৰ কাৰণে চেনেলবোৰ দিবৰ কাৰণে আমি এনেকুৱা এটা সিদ্ধান্ত লৈছোঁ যাতে যেন আমাৰ য'ত যেনেকৈ আছে চুকে কাৰণে আমাৰ জনজাতিসকল আছে তেনেকুৱা ধৰণৰ সমস্যাবোৰৰ আমি ৰিপৰ্টৰ কাৰণে আমি আজি এই কমিটিটো গঠন কৰিছোঁ দিনে বে গ্রুপনি লখিমপুর জেলা আফাতকে দাপুনে খেয়ে যাবে গজন্ত বাত্রা যাবে লখিমপুর মানে খৌরং থাকায় যেহেতু মানে হানজা দানাই যাবে বে হানজাকে আমি গোসে গর্বজন বড়াই আশা কলাম বে হানজায় যিনি লখিমপুর জেলার সরবিথিং গাছবো জেনাফরকে লানি রাইজের গেজের ফসলনে হাগেন जोंहा गोबां दिगावनो माखासे खोथाफोरखौ रायजोनिसिम फोरमायनांगौनि माबा थायो दा बेफोरखौ जाहाथे बे ग्रुपआ रायजोनि गेजेराव फोसावनो हायो आं बेखौ आसा खालामगोन 23 आगस्ट खालारखालि नीलकमल बसुमतारिनि गोसोखां सावगारि गोसोखां बिजाब आरो नीलकमल बसुमतारिनि गावनि सोरजि बिजाब सोरांसि सिमांखौ बेखेवनाय जादों नीलकमल बसुमतारिनि गोसोखां सावगारिखौ बेखेवो तामुलपुर जिल्ला बर' थुनलाइ आफादनि गाहाय नेहाथारि बिसदा नार्जारि রুংসারি নীলকমল বসুমতারী গোসখাং বিজাবক বেখেও বড় থুনলাই আফাতনি লেঙাই আফাতগিরি সীতারাম বসুমতারী বিথাঙা নীলকমল বসুমতারী গাও সরজি বিজাব সরাংসি সীমাঙ্ক বেখেও বড় থুনলাই আফাতনি নেহাতারী বিনয় কুমার নার্জারি বিথাঙা বে হাবাফারিয়াও বাহাগো লাবাউদংমন বড় থুনলাই আফাতনি নেহাতারী হরেশ্বর নার্জারি গুয়াহাটি জেলা বড় থুনলাই আফাতনি আফাতগিরি লোহিত ব্রহ্ম রঙিয়া জেলা বড় থুনলাই আফাতনি নেহাতারী খগেন চন্দ্র বড় বড় থুনলাই আফাতনি মিরুনি সদ্রমা লক্ষিধর বড় তামুলপুর জেলা ট্রাইবেল সংঘনি আফাতগিরি রন্ডিশরণ বড় বাক্সা জেলা অসম সাহিত্য সভানি আফাতগিরি ব্রজেত ডেকা বে হাবাফারিয়াও বাহাগ লাবাও সালবারি জেলা বড় থুনলাই আফাতনি আফাতগিরি নেহাতারি তামুলপুর দখরা এফসুনি আফাতগিরি নেহাতারি দুয়ারকুশি দখরা এফসুনি আফাতগিরি নেহাতারি আর গবাং বাইদি আফাতনি দেদেনগিরি সমাজ সিবিয়ারি অঞ্চলনি রাইজ রাজাফরা বিজাব বেখেনে হাবাফারিয়াও নুজাতিফুয়ে ধেমাজি জিল্লানি সিঙাও থানাই সিমেনসাপুরনি রিজার্ভ এবা সরকারি হাগ্রায় 22 বিঘা ফ্রাম হায়াও 1000নিবো বাংসিন গুবুন গুবুন হারনি বিফাং লাইফাং গাইনাই যাদং গাহাই বে বাগান খালামগিরি বিথাঙা খৌরাঙ্গিরি অরুণ ব্রহ্মনি সিগাঙাও ফরমাইদং দি জংনি ফৈবাই থানাই উন জলৈনি ফরাইসাফরা গবাং বিফাং লাইফাংকো সিনাইনো হানাই জায়া বেনিখাইনো জাহাতে উন জলৈফরা গরলৈ গাসিবো বিফাং লাইফাংকো সিনাইনো হায়ো বেনি থাকাই বে বাগানকো খালামনাই জাদং বায়োডাইভার্সিটিনি সদ্রমায়া ফরমাইদং দি জংনি আসামাও গাসে গং 22 বেবাইদি পার্ক দং বেনি গেজেরাও জংনি সিমেনসাপুরিয়াবো গংসে দং হন্না ফরমাইদং দানিয়া ফৈ অরুণ ব্রহ্ম দৈথাই অরনাই মাখাসে নুথাই নাইদিনি আমার এই সিমেনসাপুরীত সাহিত্য মনোহী উপবন
ইংরেজিত বায়োডাইভার্সিটি পার্ক এটা আমার অসম সরকারে মানে গোটেই অসমত এনেকা চব্বিশটা পার্ক উদ্বোধন করার কারণে সিদ্ধান্ত লৈছে। তার ইয়ার মুখ্য উদ্দেশ্য হল কমসে কম আমি এহাজারবিধ গছ বা ওখ গছ জোপোহা গছ বা হার্ব মেডিসিনাল প্লেন্ট এনেকুৱা এহাজারবিধ আমি ইয়াত প্লেন্টেশন করিম। এটাই মুখ্য উদ্দেশ্য যাতে ভবিষ্যৎ প্রজন্মই ইয়ারপরা স্টাডি করবেন শিক্ষা লোক পড়ে শিক্ষামূলক হিসাবে থাকি যাব আর আমার একটা আপুরুগিয়া সম্পদ হিসাবেও থাকি যাব। এইটাই মুখ্য উদ্দেশ্য যেটা সরকারে চব্বিশটা জায়গা চব্বিশটা ডিস্ট্রিক্ট করব কারণে সিদ্ধান্ত লৈছে। মেইনলি আমার এক হাজার বিধর আমি একটা সংরক্ষণ হয়ে গেল, মেইনলি আমার এক হাজার বিধ সংরক্ষণ হয়ে গেল আর এই এক হাজার বিধর দেখাত কেনেকুৱা নমুনার কেনেকুৱা পাঠশালে যাতে আমার স্টাডি করার কারণে সুবিধা হয়, স্কুলের লড়া ছলীর সুবিধা হয়, মানুষের সুবিধা হয়, তাদের ঔষধি গছর হেবিল কেনেকুৱা গোটেখিনি বস্তু ইয়াতে থাকিব। মেইন উদ্দেশ্য হল ইয়াত সংরক্ষণ করা আর স্টাডি করা। আরম্ভণি তো 27 তারিখে আসলে আমার মানে মিনিষ্টার স্যার সকলের সময় দিব পৰা নাই, অকন পিছুয়াইছে, পরবর্তী সময় জানাব। আমার ফরেস্ট মিনিষ্টার দুজনে আহিব, মিনিষ্টার অফ স্টেট, রাজ্যিক মন্ত্রী আর কেবিনেট মন্ত্রী দুজনে আহিব আর আমার বন বিভাগের বরমরিয়া সকল থাকিব। আর তারিখটো ফিক্স করা হয়েছে স্যার? নাই হওয়া নাই, 27 তারিখে ফিক্সড হয়েছিল, এইটা পোস্টপন হয়েছে। আর কি মান দেরি হব পারে বলে ভাবে আমি আশা করি আছো 3 বা 4 তারিখে হয়ে যাব বলে আশা করি। ওই গছৰ যেটা গ্রোথ হব গুটি সাল বা পাত পাত এই তেনেকুৱা ধৰণৰ কোনো ব্যৱসায় ভিত্তিত লাভ নহয়, ব্যৱসায় নহয়, এইটো এইটো স্টাডিৰ কাৰণে, কাৰণ এজোপা এজোপা সবলে থাকিব, এইটো ব্যৱসায় নহয়। এইটো আসলে আমার জামজিং রিজার্ভ ফরেস্ট অন্তর্গত সিমেন্ট চাপরি সংরক্ষিত বনাঞ্চল এলাকা এরিয়ার সিমেন্ট চাপরি কিন্তু সংরক্ষিত বনাঞ্চল জামজিং। ইয়াত আমার বিভিন্ন প্রজাতি প্রায় 1000 প্রজাতি গছর রোপণ করা হয়েছে। 3 হেক্টর আমার মানে বিঘা হিসাব 22.5 বিঘা মাটি হয় ইয়াত। আর ইয়াত কি কি ব্যবস্থা করা হবো যে ইয়াত কি কি লাভ হবো পারিব এই এই বাগানখন যেতিয়া সম্পূর্ণ পূর্ণাঙ্গ হিসাবে হয়ে উঠিব তেতিয়া আমার বিশেষকে লক্ষিমপুর ধেমাজি লক্ষিমপুরতো তেনেকুৱা এখন করা হয়েছে, আমার ধেমাজি ডিস্ট্রিক্ট প্রতিটো ডিস্ট্রিক্ট এখন এখন করা হয়েছে, তো আমার ডিস্ট্রিক্ট ধেমাজি ডিস্ট্রিক্ট যিমানবিলাক স্টুডেন্ট স্কুল আছে বহুতে গবেষণা করা সুবিধা পাব আর কিছুমান গছ যিবিলাক গছ আমার উঠি অহা প্রজন্ম বিশেষকে হাইস্কুল লেভেলের যিখিনি আমার স্টুডেন্ট আছে তেওঁলোকে বহুত গছ চিনি নাপায়, সেই গছবিলাক চিনাক্ত ইয়াত কৰিব পাৰিব, বহুত উপকার হব তেওঁলোকৰ কাৰণে। দুষ্প্রাপ্য যা আমার আপুরগিয়া আমার হেরাই যাবলিয়া যান গছ আমি সংগ্রহ করব পাইছো প্রায় 1000 সিমানটো আমার এই বাগান রোপণ করা যাব। আছে আছে নিশ্চয় ঔষধি আর আমার যে এই যে সর সর ধাপবিল দেখিছে ইয়াতে আমার মানে মানধনিয়া পা আরম্ভ করে মানিমুনি পা এই ঔষধি তেনকা জাতীয় গোটেই হেৰি থাকবে। আমার ইয়াতে এই সাইনবোর্ডত সব লিখাই আছে ইয়ার আমার ডিস্ট্রিক্টর বাহির গছ আছে, কিন্তু বাহির গছ আছে যে আপনি দেবদারটো নহয় বাৰু, এটা এই কুহি কুহিটো আমার আসলে এই অঞ্চল কুহি গছ নাছিল, তেনে ধরনের এই পট্টনজীবা এইটো দেখেছে যে পট্টনজীবা সেইজোপা গছ আমার ইয়াত নাই আজিলেকে, তেনে ধরনের সেগুনটো আমার থলুয়া গছ সেইটো আছে আপনার দেখেছে ডিস্ট্রিক্টর কালেকশন করে আনিছো আর আমার ওসর ধর মণিপুর মেঘালয় সেই সাইডের পর আমার কিছু গছ আছে, সেই তেনে ধরনের প্রতিটি লাইনতে আমার বেলে বেলে প্রজাতি গছ আছে। নর্থ ইস্টর ভিতরপা আছে যে এটা মণিপুরী সিমটো এইটা একচুয়ালি মণিপুর হওয়া গছ, এই মণিপুরী সিম আমার শিলাপাটর মাত্র এজোপা আছে লিকাবালিত আছে তারপর আর ইয়াত নাই এইজোপা এটা চক আপনাদের এইজোপা চক এইজোপা মণিপুরী সিম ইয়ার ফলটো খায় এই কৃষ্ণচূড়া গুটিটোর গতে লম্বা হয়ে পিনে একটা সিম ওলাই এই সিমটো খায় খাদ্য মানে পুষ্টিকর ভাল খাদ্য এই মণিপুরী সকলে খুব মানে কিবা এটা প্রভাইড করেছে তেওঁলোকে খোৱাৰ সেইকাৰণে আমি ইয়াত এইটো হেৰি কৰিছো খাব পৰা ফল মূল আপোনাকে ইয়াত সব সব আছে আমাৰ মধুৰি আছে জলফাই আছে এই দুপৰ টেঙা তেনেকুৱা জাতীয় বস্তুবিলাক নাইকিয়া হৈ গৈছে নহয় সেই বস্তুখিনি আছে টেপৰ টেঙা আছে তেনেকুৱা জাতীয়।